আকিদ অর্থ নিশ্চিত। আরবিতে হবে আকিদ, বাংলা অর্থ হচ্ছে নিশ্চিত। মোয়াকিদ অর্থ অনিশ্চিত। আরবিতে হবে মোয়াকিদ, বাংলা অর্থ হচ্ছে অনিশ্চিত। গলত অর্থ ভুল। আরবিতে হবে গলত, বাংলা অর্থ হচ্ছে ভুল। সাহি অর্থ সঠিক। আরবিতে হবে সাহি, বাংলা অর্থ হচ্ছে সঠিক। সুফ অর্থ দেখা। আরবিতে হবে সুফ, বাংলা অর্থ হচ্ছে দেখা। সবগুলো শব্দ আরেকবার শিখে নিই। আকিদ অর্থ নিশ্চিত। মোয়াকিদ অর্থ অনিশ্চিত। গলত অর্থ ভুল। সাহি অর্থ সঠিক। সুফ অর্থ দেখা। মাইসুফ অর্থ না দেখা। আরবিতে হবে মাইসুফ, বাংলা অর্থ হচ্ছে না দেখা। আলহীন অর্থ এখন। আরবিতে হবে আলহীন, বাংলা অর্থ হচ্ছে এখন। বাদেন অর্থ পরে। আরবিতে হবে বাদেন, বাংলা অর্থ হচ্ছে পরে। কুল্লুশাই অর্থ সব কিছু। আরবিতে হবে কুল্লুশাই, বাংলা অর্থ হচ্ছে সব কিছু। মাকুশাই অর্থ কিছু না। আরবিতে হবে মাকুশাই, বাংলা অর্থ হচ্ছে কিছু না। সবগুলো শব্দ আরেকবার শিখে নিই। মাইসুফ অর্থ না দেখা। আলহীন অর্থ এখন। বাদেন অর্থ পরে। কুল্লুশাই অর্থ সব কিছু। মাকুশাই অর্থ কিছু না। আলিয়ুম অর্থ আজ। আরবিতে হবে আলিয়ুম, বাংলা অর্থ হচ্ছে আজ। বকরা অর্থ আগামীকাল। আরবিতে হবে বকরা, বাংলা অর্থ হচ্ছে আগামীকাল। ইয়ুম অর্থ দিন। আরবিতে হবে ইয়ুম, বাংলা অর্থ হচ্ছে দিন। বিল্লেল অর্থ রাত। আরবিতে হবে বিল্লেল, বাংলা অর্থ হচ্ছে রাত। নাদিফ অর্থ পরিষ্কার। আরবিতে হবে নাদিফ, বাংলা অর্থ হচ্ছে পরিষ্কার। সবগুলো শব্দ আরেকবার শিখে নেই। আলিয়ুম অর্থ আজ। বকরা অর্থ আগামীকাল। ইয়ুম অর্থ দিন। বিল্লেল অর্থ রাত। নাদিফ অর্থ পরিষ্কার। ওয়াসাক অর্থ নোংরা। আরবিতে হবে ওয়াসাক, বাংলা অর্থ হচ্ছে নোংরা। ফাদি অর্থ খালি। আরবিতে হবে ফাদি, বাংলা অর্থ হচ্ছে খালি। মাতরুজ অর্থ ভরা। আরবিতে হবে মাতরুজ, বাংলা অর্থ হচ্ছে ভরা। ফোক অর্থ ওপরে। আরবিতে হবে ফোক, বাংলা অর্থ হচ্ছে ওপরে। তাহাত অর্থ নিচে। আরবিতে হবে তাহাত, বাংলা অর্থ হচ্ছে নিচে। সবগুলো শব্দ আরেকবার শিখে নিই। ওয়াসাক অর্থ নোংরা। ফাদি অর্থ খালি। মাত্রুজ অর্থ ভরা। ফোক অর্থ ওপরে। তাহাত অর্থ নিচে। ইয়ামিন অর্থ ডানে। আরবিতে হবে ইয়ামিন, বাংলা অর্থ হচ্ছে ডানে। ইয়াসার অর্থ বামে। আরবিতে হবে ইয়াসার, বাংলা অর্থ হচ্ছে বামে। দাখেল অর্থ ভেতরে। আরবিতে হবে দাখেল, বাংলা অর্থ হচ্ছে ভেতরে। বাররা অর্থ বাহিরে। আরবিতে হবে বাররা, বাংলা অর্থ হচ্ছে বাহিরে। এরফা অর্থ ওঠানো। আরবিতে হবে এরফা, বাংলা অর্থ হচ্ছে ওঠানো। সবগুলো শব্দ আরেকবার শিখে নিই। ইয়ামিন অর্থ ডানে। ইয়াসার অর্থ বামে। দাখিল অর্থ ভেতরে। বাররা অর্থ বাহিরে। এরফা অর্থ ওঠানো। নাজ্জেল অর্থ নামানো। আরবিতে হবে নাজ্জেল, বাংলা অর্থ হচ্ছে নামানো। গবল অর্থ আগে। আরবিতে হবে গবল, বাংলা অর্থ হচ্ছে আগে। বাদেন অর্থ পরে।
আরবিতে হবে বাদেন, বাংলা অর্থ হচ্ছে পরে। আউয়াল অর্থ প্রথম, আরবিতে হবে আউয়াল, বাংলা অর্থ হচ্ছে প্রথম। আখের অর্থ শেষ, আরবিতে হবে আখের, বাংলা অর্থ হচ্ছে শেষ। সবগুলো শব্দ আরেকবার শিখে নিই। নাজ্জেল অর্থ নামানো, গবল অর্থ আগে, বাদেন অর্থ পরে, আউয়াল অর্থ প্রথম, আখের অর্থ শেষ। ফি অর্থ আছে, আরবিতে হবে ফি, বাংলা অর্থ হচ্ছে আছে। মাফি অর্থ নেই, আরবিতে হবে মাফি, বাংলা অর্থ হচ্ছে নেই। মজুদ অর্থ আছে, আরবিতে হবে মজুদ, বাংলা অর্থ হবে আছে। মুমজুদ অর্থ নেই, আরবিতে হবে মুমজুদ, বাংলা অর্থ হচ্ছে নেই। সাগির অর্থ ছোট, আরবিতে হবে সাগির, বাংলা অর্থ হচ্ছে ছোট। সবগুলো শব্দ আরেকবার শিখে নিই। ফি অর্থ আছে, মাফি অর্থ নেই, মজুদ অর্থ আছে, মুমজুদ অর্থ নেই, সাগির অর্থ ছোট। কাবির অর্থ বড়, আরবিতে হবে কাবির, বাংলা অর্থ হচ্ছে বড়। তাওইল অর্থ লম্বা, আরবিতে হবে তাওইল, বাংলা অর্থ হচ্ছে লম্বা। কাসির অর্থ খাটো, আরবিতে হবে কাসির, বাংলা অর্থ হচ্ছে খাটো। জেদিদ অর্থ নতুন, আরবিতে হবে জেদিদ, বাংলা অর্থ হচ্ছে নতুন। গেদিম অর্থ পুরাতন, আরবিতে হবে গেদিম, বাংলা অর্থ হচ্ছে পুরাতন। সবগুলো শব্দ আরেকবার শিখে নিই। কাবির অর্থ বড়, তাওইল অর্থ লম্বা, কাসির অর্থ খাটো, জেদিদ অর্থ নতুন, গেদিম অর্থ পুরাতন। জেইন অর্থ ভালো, আরবিতে হবে জেইন, বাংলা অর্থ হচ্ছে ভালো। খারবান অর্থ খারাপ, আরবিতে হবে খারবান, বাংলা অর্থ হচ্ছে খারাপ। গালি অর্থ দামি, আরবিতে হবে গালি, বাংলা অর্থ হচ্ছে দামি। রাখিজ অর্থ সস্তা, আরবিতে হবে রাখিজ, বাংলা অর্থ হচ্ছে সস্তা। ফায়দা অর্থ লাভ, আরবিতে হবে ফায়দা, বাংলা অর্থ হচ্ছে লাভ। সবগুলো শব্দ আরেকবার শিখে নিই। জিন অর্থ ভালো, খারবান অর্থ খারাপ, গালি অর্থ দামি, রাকিজ অর্থ সস্তা, ফায়দা অর্থ লাভ। খাসারা অর্থ ক্ষতি, আরবিতে হবে খাসারা, বাংলা অর্থ হচ্ছে ক্ষতি। এথাক অর্থ হাসি, আরবিতে হবে এথাক, বাংলা অর্থ হচ্ছে হাসি। এপকি অর্থ কান্না, আরবিতে হবে এপকি, বাংলা অর্থ হচ্ছে কান্না। মালুম অর্থ জানি, আরবিতে হবে মালুম, বাংলা অর্থ হচ্ছে জানি। মাফি মালুম অর্থ জানি না, আরবিতে হবে মাফি মালুম, বাংলা অর্থ হচ্ছে জানি না। সবগুলো শব্দ আরেকবার শিখে নিই। খাসারা অর্থ ক্ষতি, এথাক অর্থ হাসি, এপকি অর্থ কান্না, মালুম অর্থ জানি, মাফি মালুম অর্থ জানি না।